কোথায়? তুই এখন মরে গেছিস, জিৎ, সেই জন্য তুই এখন সব লোকে আছিস। আপনি কি সত্যি বলছেন? জিৎ, তুই ওই ইংরেজটাকে মেরে ফেলেছিলি, সেই জন্য আমি তোকে শাস্তি দেওয়ার জন্য এখানে সব লোকে এনেছি। হ্যাঁ। এটা হতে পারে না, এটা ওনারই দোষ আছে। কার দোষ ছিল আমি এটা বুঝতে চাই না। তুই এখন জীবন আর মৃত্যু খেলাতে লড়ছিস, তাই না? তোর কোনো শেষ ইচ্ছে থাকলে এটা তুই বলে দে। আর হ্যাঁ, তোকে ক্ষমা করার একটাই রাস্তা আছে, তুই ওই ইংলিশটাকে মারবি না, এটা আমাকে কসম খা, বুঝলি? আপনি ওনাকে গুলি মেরেছেন কেন? উনি আমার পরিবারের সবকিছু জেনে গেছেন। হ্যাঁ, এই কথাটা তো সত্যি। আপনি কেন করলেন এটা? হ্যাঁ, ও হ্যাঁ, এই কথাটা সত্যি। আপনারই তো সমস্ত দোষ। বাড়িতে কেন গেছেন? জিৎ, আমাকে ক্ষমা করবি, এটা আমারই ভুল ছিল, ক্ষমা করবি আমার। যা। আমি ওনার ভাই ছিলাম, আমার তো এটা ফার্স্ট বনে না। ঠিক আছে, আমি তোকে পৃথিবীতে আবার ফেরত যাওয়ার আদেশ দিচ্ছি। যা জিৎ, এই পৃথিবীতে আবার ফেরত চলে যা। আমি নিজের দোষটি গ্রহণ করছি, তাহলে এনাকেও শাস্তি দেওয়া হোক। আপনার অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় আপনার পূজারি থাকি।